আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো ইতিমধ্যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে স্টোরি দিচ্ছেন, তো আপনাদের নিজের স্টোরি বা অন্যের স্টোরি দেখতে গেলে কোনো সাউন্ড আসছে না। তো এটি সমস্যার সমাধান কিভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমে আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কোনো স্টোরিতে সাউন্ড আসে না। তো এখন আপনি কি করবেন, তো আপনি এখান থেকে একদম ব্যাগে বেরিয়ে চলে আসবেন এভরিওয়ান। তো ফেসবুক অ্যাপ দিয়ে বেরিয়ে যাবেন। তো ফেসবুক অ্যাপ দিয়ে বেরিয়ে আসার পর আপনি ফেসবুকের উপর ক্লিক করে রাখবেন, তারপর অ্যাপ ইনফো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। তো জাস্ট আপনি এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ডান পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ, তো এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি বেরিয়ে আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফেসবুক প্রফেশনাল অ্যাপটি আপডেট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপটি আপডেট করে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার ফেসবুক অ্যাপটি আপডেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো গাইস, এখন আপনি কি করবেন, তো আপনি 15 সেকেন্ড ওয়েট করবেন। তো আপনি সব আপনার ফোন থেকে পাশ দিয়ে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর আর দেখতেই পাচ্ছেন স্টোরিতে ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেক স্টোরিতে সাউন্ড চলে আসছে। তো আপনারা খুব সহজে কিন্তু এভাবে করে দিতে পারেন। তো আপনারা শুনুন। তো এভরিওয়ান, এইভাবে আপনার ফেসবুক স্টোরিতে সাউন্ড নিয়ে আসতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে রাখা বেল বাটনটি অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে পারেন সবার আগে আপনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।